جنہوں نے پوری زندگی اللہ کی رضا کے لیے اللہ کی خوشی کے لیے کام کیا. نتیجہ یہ ہوا کہ جتنے بھی اولیاء کرام ہیں یہ سب اللہ کے محبوب ہیں. کوئی محبوب سبحانی ہے, کوئی محبوب الہی ہے, کوئی محبوب یزدانی ہے, کوئی محبوب ربانی ہے, کوئی محبوب نورانی ہے. یہ سب اللہ کے محبوب ہیں. اب ایک اور بات کہہ کر کے میں اپنی بات کو ختم کرتا ہوں, اس لیے کہ سردی کا موسم ہے اور میں نہیں چاہتا کہ بہت زیادہ دیر تک یہ پروگرام چلے. آپ لوگ جلد سے جلد اپنے گھر پہنچیں اور سو جائیں آرام سے, اس لیے کہ کھیتی گرہستی والے لوگ ہیں, صبح گھسنا ہے, زمین پہ جانا ہے, کام کرنا ہے, تو اس کا بھی ہم خیال رکھیں گے. صرف ایک آخری بات طے کر کے میں اپنی تقریر کو ختم کر دیتا ہوں, اور وہ آخری بات یہ ہے کہ یہ جو اسٹوگرام ہے اس کے بارے میں میرے والد صاحب حضرت قبلہ سرکار کلا رحمۃ اللہ علیہ نے فرمایا تھا کہ یہ اسٹوگرام اسٹوگرام نہیں ہے, یہ اشرفی نگر ہے. یہ اسٹوگرام اشرفی نگر ہے. یہاں کا پھول گاچ ماس سب اشرفی, سب اشرفی. اور تمہارے دیشے کچھ لوگ آتے جو ہمار سلسلے اشرفیہ کا برد کرتے تھے, تو ہمار ای کتھا سے کہ سب لوگ تو سابدھان تھکو, ایک دورے دورے تھکو. منافق دو مکھی لوگ, دو دل بندہ, اے رقم لوگ تو سب سمجھ کے لو, نبی گیرے سمجھ کے لو, اولیاء اللہ سمجھ کے لو, ایکنو آتے تمہارے دیکھے. اب قیامت پرجن تو ایک منافق لوگ تھک گئے پیچھے ہو گئے نا. تمہار جو اشرفی لوگ ایک سب کام دورے دورے تھکو, انہوں کا سے جواب کنو درکار نہیں. تمہار جنہیں تمہار پیر جتی محضوب اشرف جہانگیر سے نانی غوث پاک غریب نواز سب تک تمہار ساتھے, اور کنو جگہ جواب تمہیں کنو درکار نہیں. تمہیں تو بڑو بڑو دربار پائی غوث پاک سرکار عبدالقادر جیلانی غریب نواز مخدوم اشرف حضور سرکار کلا سید ادار اشرف سید انوار اشرف سید محمود اشرف ابھی انیک انیک لوگ میں پائی تمہیں تو کونو جگہ جاوا درکار نہیں. اور جو تمہارے جیسے جو پیر لوگ آتے یہ سب ایسما ہے ریڈی میڈ سب دو نمبر ہی. تمہارے جیسے کونو بھالو پیر آتے سب دو نمبر ہی, سب بیزار جسے توہی مسالہ یہ سب بیزار کی نیز بکری ہوئے, اے رقم تمہارے دیشے پیر لوگ سب بیزار, کونو کھاکی پیر تو اتنے نہیں, سب دو نمبر ہی کتا بکین کہ دو نمبر ہی پیر سے سب لوگ سابدھان تکو, سب لوگ ایٹو دورے دورے تکو بکین یہ سب ہو ایدور متو کاج کرتے سے بیدورے بیدورے ایدور متو بیدورے بیدورے کاج کرتے سے. اکسو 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 امار گھرے اکسو اوپنے جیکر ہو گئی ہو گئے ابھی بار میں تکا دیر تکا رم تکا دیر ای سب کرے ابھی مرگی مانسو پارا کارا کھائی سب کھائے. تو اللہ واسے سب لوگ ایک دورے دورے تکو تمہارے دیشے آتے دو نمبر ہی تھی, اور ہی دو نمبر ہی پیر ہمارے کچھے آتے نا بھائی کو ہمارے دام دینوں آتے بھی نا کہ ہمیں حضور کچھے جائے منا بھائی لازے
সোর সোর পুলিশ কাছে যাবে কোনো জোর সে কো আও চলো কোন জেনে আরে এই স্থানে যাব আয় ভাই আমি আমি জানা যাব আমি তো ধরে যাব পুলিশ ভিতরে গেছে জেল ভিতরে না এইরকম তোমার দেশে স্ত্রী লোক আছে দুই নম্বরই পিসে তো অচল আমার হুজুর আইতে চলো না ভাই আমি মানে যাবো না তুমি যাও কি কারণ ভাই আমার তো কোনো নিষেধ নাই ভয় লাগে ভয় কি কারণ লাগে ভিতরে খেত আছে ভিতরে গর্ব এই কারণ তো সবাই লোক একটু সাবধান থাকো আর যদি কেউ আমার সিলসিলাকে সম্বন্ধে কেউ উল্টা পুল্টা কথা বলে কেউ বিরোধ করে ওই কালে তুমি উত্তর দো আমার সিলসিলার সম্বন্ধে এই দুই নম্বরই পীর কি জানে একটু দোকানদার মানুষ দোকান আছে দোকান নিজের তোমার আজকে গ্রাম বাজারে দোকান নাই তো যাও তো একটু দোকান দূরে দূরে থাকো কথা বলছেন আমার তবে সে দূরে দূরে থাকো কোনো জ্ঞান নেই কোনো নালিজ নেই কিছু জানে না কিছু বুঝে না পাগিয়া তারু তা তো জানে না অপিরালি করে একদম সস্তা জিনিস তোমার দেশে কি আছে পিরালি তোমার দেশে সবচেয়ে সস্তা কি জিনিস হয় পিরালি বিড়ালি কিন্তু কোনো টাকা তো খরচ হয় না একটু চুল ও দুই চার লাখ গোপি ও ঝিলমিল ঝিলমিল পোশাক দুই চার লাখ এখন কেউ কি দুই চার লাখ গোপি নাই তবে লোক ভয় পাইছে তো এই সব হ্যাঁ তোমার দেশে সব দুই নম্বরই খেলাফত কেউ দিছে না অনুমতি কেউ দিছে না জোর জবরদস্তি মুড়ি করে লোক মুড়ি দো এ মুড়ি দো লোক লোক দো এই না মুড়ি করে এই না কি লাভ আমি জোর জবরদস্তি কেউ মুড়ি করে আমি কেউ কা জোর জবরদস্তি মুড়ি করতে বলে কেউ বলে তোমারে পুরে একশো গ্রাম নেই একবার নাই আমার অনেক অনেক বার আমার প্রোগ্রাম বলেছে আমি তো সবাই কো চিনি আমি সবাই কা নাম জানি কেউ বলে আমি কেউ কা জোর জবরদস্তি মুরিদ করতে কেউ মহিলা কেউ পুরুষ কেউ কাউ আমি জোর জবরদস্তি কেউ কা মুরিদ করতে আর শোনো আমার কথা আমি কেউ কে জিজ্ঞাইছে ভাইয়া তুমি বলি রাতে কে নাই বলে একদম সত্যি কথা বলো আমি কেউ কে জিজ্ঞাইছে ভাইয়া তুমি মরিদ হয়েছো না তুমি তো মরিদ হয়েছে না মরিদ নাই আও মরিদ আমি কিছু করছে এরকম আর তোমার দেশে কি লোক দূর যে বর্তাতে মরিদ মরিদ না হবে ঠিক আছে যাও তোমার ফসল আগামী তোমার ফসল ভালো হবে না কই দেখায় মুরিদ খেলাফত সারা মুরিদ করে অনুমতি সারা মুরিদ করে তো দুই নম্বরই মানুষ এরকম যদি কেউ পিরি আলি করে তো বাহারে করবো হ্যাঁ মজাও কই খেলাফত দিছে কে দিছে না বলো বুঝছেন আগামীতে সবাই লোক সাবধান থাকো এখানে দুই নম্বরই পীর লোক আছে যদি দুই নম্বরই কেউ মুরিদ করে কেউ হো তোমার দেশে প্রশ্ন করো কেউ খেলাফত দিছে কে দিছে তুমি কার খালিফা নাম বলো পীরের নাম কি কথা বলছে না তা পুরা ইনকোয়ারি করো তোমার দেশে দুই নম্বরই লোক আছে আর খেলাফত ছাড়া অনুমতি ছাড়া যদি কেউ মুরিদ করে তো এই মুরিদি জায়েজ নাই এই মুরগি জায়েজ নাই কি আমার মূল্যবান কথা
তবে লোক শরণ রাখো তো আল্লাহ ওয়াস্তে তুমি লোক সব সময় সাবধান থাকো অনেক অনেক লোক আছে কেউ খেলাফত দিতে না অপির আলী করে বড় বড় টাইটেল তো আমির শরিয়ত হয় তো কই বীরের তালিকা হয় তো কই ই হয় কই উ হয় আল্লাহ জানে কিয়া কিয়া হয় নিজের হাতে টাইটেল লিখে নিজের হাতে হ্যাঁ ও ফাতিহা দরুদ কিছু জানে না হয় আল্লামা কি আল্লাহ খালি ভাত খায় পোলাও মুরগা মাংস দাদা একটু সাবধান থাকো সবার সাথে আমার একটু মূল্যবান কথা আছে বুঝছেন আমার কথা সবাই কি দুই নম্বরই পীরতে তুমি সাবধান কোন সমস্যা হো কোন আপদ বিপদ হোক কোন সমস্যা হো তো সমাধান আমি জানাই দিই মসজিদ কো শরণ করো মসজিদ কো পীর শরণ করো শরণ করলে শরণ মিলে কোন সমস্যা হোক পীর মসজিদ কো শরণ করো তোমার সমস্যা সে সব সমাধান কোন আপদ বিপদ হোক পীর মসজিদ কো শরণ করো সব আপদ বিপদ সব দূর সবচেয়ে কোন জায়গায় যাওয়া দরকার নাই কেউ কি দোয়া তাবিজ করে দরকার নেই তুমি তাবিজে লাগবে না তোমার সাথে মখদুম আশরাফ হ্যাঁ গৌসে পাক হ্যাঁ গরিব নওয়াজ হ্যাঁ মৌলা আলী হ্যাঁ পাক মর্যাদা পাক হ্যাঁ সব তো তোমার সাথে তুমি কোন তাবিজ দরকারে নাই যদি কে কয় তুমি আসো আমি একটু তাবিজ দেবো তা না ভাইয়া আল্লাহ আমাকে দয়া করো আমি তোমার তাবিজ দরকার নেই আমার পীরের দোয়া আমার জন্য যথেষ্ট আমার পীরের দোয়া আমার জন্য যথেষ্ট আমি কোন তাবিজ লাগবে না কথা বুঝছেন আমার বাস সবাই লোক সাবধান থাকো আগামীতে সবাই লোক সাবধান কোন পীরের কাছে যাওয়া দরকার নেই যে আশাফিয়া খানদান সে যদি কেউ এখানে আওয়ে তো তুমি ওখানে যাও মুলাকাত করো কদম বসি করো ফাইল বরকত পাবো বুঝছেন আর কোন পীর কে পাস যাওয়া ভাইয়া তো বড় বড় হয় আমি জানাই দিয়ে কথা বুঝেন আমার ঠিক আছে আমি এখানে আমার কথা দিয়ে উনি সবাই লোক সালাম তো সালাম সালাম নবীজি গো আপনাকে পাই বালা লের দেশে দেখা দাও সপনে আমারে দেখা দাও সপনে আমারে সে আসমার সকলের Yeah.
اللهم إنا أسألك العفو والعافية في الدنيا والآخرة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعز الإسلام والمسلمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه ومظهر لطفه سيدنا ومولانا محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.